গুড মর্নিং এভরিওয়ান অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমার আরও একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আর এখন হচ্ছে তোমার 6টা সোয়া 6টার মতন বাজে। আর আজকে হচ্ছে সোমবার। আর মানে ব্লগটা মানে যেদিন মানে বানিয়েছি সেদিন সোমবার ছিল, যাবে তো মঙ্গলবার। তো দেখো যথারীতি যেটা আমার কাজ, সকালে উঠে ব্রেকফাস্ট বানানো, ওটা তো বানাচ্ছি। আর কাল রাতে প্রচণ্ড বৃষ্টি, মানে মানে মেঘ ডাকাডাকি, বাজও পড়েছে অনেক জায়গায়। তো লাইন তো নেই, আর কালকে মানে ঘুমিয়েছিও মানে প্রায় 3টের পরে ঘুমিয়েছি। কিন্তু যথারীতি আবার সকালবেলা তো উঠে পড়তে হয়েছে, কি করব, টিফিন টিফিন বানানোর থাকে। যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে আসে না খেতে, এর জন্য আমাকে বানিয়েই দিয়ে দিতে লাগে। আর এদিকে দেখো চিচিঙ্গা ভাজাটা করব। তো চিচিঙ্গা ভাজাটা মানে কেটে আমি নুন মাখিয়ে রেখেছিলাম। আর বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে এখনও ঝিরিঝিরি। নুন মাখিয়ে রাখাতে কি বলো তো, অনেকটা জল বেরিয়ে যায়, গ্যাসটাও কম লাগে, আর ভাজাটাও না বেশ মচমচে হয়। আর আজকে করব হচ্ছে ফ্রিজটা পরিষ্কার, মানে কদিন ধরেই মানে বলছি আর হচ্ছে না, সময় করে উঠতে পারছি না। তো আজকে তো মানে করব। আর এখানে দেখো আমি চাটাও সাইডে বসিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাইকে দিয়ে দেবো, ও খাওয়া দাওয়া করে বেরিয়ে গেলে পরেই আমি এদিকে কাজে লেগে যাব। তো দেখো এখানে দেখো সারা রাত বন্ধ ছিল বলে ফ্রিজটা থেকে জল বেরিয়েছে কত। আর এই সুযোগেই আমিও মানে ফ্রিজটা পরিষ্কার করে নেবো। অন্যান্য দিন মানে না, ফ্রিজটা বন্ধ করতে মায়া লাগে, যে সব জিনিস ঠান্ডা হয়ে গেছে আবার বন্ধ করব। তো যাই হোক, দেখো আমি আজকে ফ্রিজের ডিপ ক্লিনটা তোমাদের সাথে শেয়ার করছি। তো ফ্রিজের থেকে সমস্ত মানে যে র্যাকগুলো রয়েছে আগে সব বের করে নেব, বের করে কলপারে রেখে দিচ্ছি। আর ছেলে আমাকে হেল্প করছে একটু নিয়ে আসাতে। তো র্যাকগুলোকে বের করে নিলাম। এবার র্যাকগুলোকে বের করে নিয়ে আমি মানে ভেতরটা পুরো ভালো করে পরিষ্কার করে নেবো। আর কি দিয়ে পরিষ্কার করছি বলো তো, একটু ভিম লিকুইড একটা বাটিতে নিয়ে নিয়েছি, একটু ভিনিগার আর একটু জল। তো এটা ইউটিউব থেকেই দেখে মানে শেখা। আগে আমি করতাম কি দিয়ে বলো তো, কলিন দিয়ে ভেতরটা মুছতাম। কোনো সময় কলিন শেষ হয়ে গেলে তখন আবার জলের ভেতরে লেবুর রস দিয়ে ভালো করে ওটাকে মুছে নিতাম। কিন্তু এখন এইভাবেই মুছি, যেহেতু যে মানে দেখে শিখেছি আর কি। মানুষ তো আস্তে আস্তে দেখে দেখেই শেখে সব কিছু। তো যাই হোক, মানে এখানে দেখো মুছে নিচ্ছি আমি, বেশ ভালো পরিষ্কার মানে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি একদম ভেতর টেতর সব, মানে যাকে ডিপ ক্লিন বলে আর কি। সমস্ত কিছু পরিষ্কার করে নিয়ে তারপরে যে র্যাকগুলো যে বাইরে রাখলাম ওগুলোকেও মানে পরিষ্কার করে নেবো। আর ফ্রিজের বাইরেটা আমি মানে কলিন দিয়ে পরিষ্কার করব। তো এদিকে কলপারেও মানে জিনিসগুলো রেখে দিয়েছি। আর ওগুলো না মানে ভেতরের যে দুটো আমার যে র্যাক রয়েছে ওটা কাচের। তো এই জন্য না যখনই পরিষ্কার করি খুব সাবধানে আমাকে করতে লাগে। এই যে দুটো যেটা দেখছো আমি এখন হাতে ধরে রয়েছি, এটা কাচের। তো এই জন্য আমাকে খুব বুঝে শুনে করতে লাগে। আর দেখতেই পাচ্ছ ছেলে হেল্প করছে। তো এগুলো আস্তে আস্তে সব কিছু আমি মানে মেজে নেবো। মেজে নিয়ে ভালো করে পরিষ্কার করে নেবো। পরিষ্কার করে আমি মানে এগুলোকে একটা শুকনো কাপড় দিয়ে মুছে তারপরে আবার সেট করে দেবো ফ্রিজে। আর এখনও না ঝিরিঝিরি কিন্তু বৃষ্টি পড়ছে। হ্যাঁ, আর সমস্ত বাসন দেখতেই পাচ্ছ সব রয়েছে ছড়ানো। তো ওগুলোও মাজবো। আগে ভাবলাম ফ্রিজটা পরিষ্কার করে দিই, কারণ কখন লাইন আসে, লাইন এখনও পর্যন্ত আসেনি। আর এসছেও মানে সারাদিন ছিলই না লাইন। তো এসছে একদম সেই 6টা নাগাদ। আমি তো মানে পরে ভয়েস ওভারটা দিচ্ছি। তো সারাদিন লাইনই ছিল না, তার জন্য ভাবলাম আগে আমি তখন ভাবছিলাম যে কখন লাইন আসে না আসে। তো আগে ফ্রিজটা সব কিছু পরিষ্কার করে মানে রেডি থাকলে কি আবার তাহলে ফ্রিজ লাইনটা আসলে অন করে দিতাম। তো যাই হোক, সারাদিন তো আসেইনি। আর আমি তাই উপর দিকে তাকালাম, দেখতেই পারলে যে বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি। এখন কি করব, বৃষ্টির জন্য যদি রেখে দিই না কাজগুলো, তো বেলা হয়ে যাবে, অলরেডি বেলা হয়ে গেছে অনেকটা। তো এখন সব কিছু মানে করে নিচ্ছি, করে নিয়ে ব্যাস এখন সেট করে দিচ্ছি আস্তে আস্তে। তো সাথে থাকো, দেখতে থাকো। তো এদিকে সমস্ত কাজবাজ সেরে মানে স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে দেখতেই পারলে। আর এদিকে চলে এসেছি একদম সিধা রান্নাঘরে, কারণ একটুও বসিনি জানো তো, কারণ প্রচণ্ড দেরি হয়ে গেছিলো। মানে এত সকালে উঠে কাজবাজ করি, মানে তাও মানে সামাল দেওয়া যায় না আর কি, সময়ের মতন চলতে থাকে। তো যাই হোক, এখানে দেখো আগের দিনে যে ডিমটা রেখে দিয়েছিলাম, মাছের ডিমটা, তো ওটাই ভেজে নিচ্ছি, ওটারই আজকে তরকারি হবে। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, তো সাইডে আমি তরকারিটা বানিয়ে নিচ্ছি। আর একটু আলু আর কুমড়ো মানে ভাজছি, যেটা দিয়ে একটু পান্তা ভাত খাবো। আজকে
পান্তা ভাত খাওয়ার শখ হয়েছে, তাই পান্তা ভাত খাবো। হ্যাঁ মানে রাতের বেলা দেখো ঘুমাইনি, 3টের পরে ঘুমিয়েছি, আবার সকালে উঠে গেছে, আবার তার ভেতরে পান্তা ভাত খাচ্ছি, সাহস দেখো আমার। হ্যাঁ মানে আর মানে পান্তা ভাতটা খেয়েছি, ঘুমও পাচ্ছিল কিন্তু ঘুমাইনি, কিন্তু কারণ কাজ ছিল, এডিটিং করা ছিল কিছুটা বাকি, তারপরে ভিডিও আপলোড করলাম, তারপরে তো আর বন্ধুদের আরও ভিডিও মানে এগুলো দেখছিলাম, তো ঘুম আর হয় না, এগুলো করতে করতে বিকেল হয়ে যায়, ব্যাস তারপরে বিকেলের কাজ শুরু আবার। তো যাই হোক দেখো এখানে খেয়ে নিচ্ছি, আর এটা খেয়ে না আর দুপুরবেলা কেউ কিছু খেতে পারিনি জানো তো। তো পান্তা ভাত এমনি খেলে পরে দেখবে পেটটা বেশ ভারী ভারী লাগে। যাই হোক দেখো, তো তোমরাও চলে আসো, খেয়ে নাও। তো দেখতে থাকো, ব্লগটা স্কিপ করো না প্লিজ। হ্যাঁ হ্যালো এভরিওয়ান। তো মানে সকাল থেকে আর আসার সময় হয়নি আমার ক্যামেরার সামনে, মানে এতটাই ব্যস্ত ছিলাম। আর দেখতেই পারলে ফ্রিজ ট্রিজ সব পরিষ্কার করেছি। হ্যাঁ মানে দুদিন ধরে শুধু ভাবছি যে পরিষ্কার করব পরিষ্কার করব, কিন্তু আর না হচ্ছে না, কারণ এত কাজ থাকে না। আর ফ্রিজ পরিষ্কার মানে কি ডিপ ক্লিন করেছি পুরো একদম সব কিছু, বেড ঠেকে দেখতেই তো পেলে তোমরা। তো ওটাতে সময় লাগে। আর রান্নাগুলো দেখাইনি তোমাদেরকে, রান্নাগুলো দেখিয়ে দিচ্ছি। কালকের যে মাছের ডিমটা ছিল ওটা দিয়ে ঝোল করেছি। আর রাতে দেখলে, কালকে রাতে দেখলে না যে তোমাদের দাদাভাই লতি কেটে রাখছিল, তো ওটাই করলাম, লতি করেছি। আর একটুখানি আলু আর কুমড়ো ভেজেছিলাম, দুটো মিলিয়ে, তো ওটা দিয়ে আমরা পান্তা ভাত খেলাম। মানে ইচ্ছা করেই খেয়েছি, ভাতটা ভালো ছিল, মানে সকালবেলা হাঁড়ি থেকে বের করে ওটাতে জল দিয়ে রেখেছি যে পান্তা ভাত খাবো। আর সকালে তো রুটি করেছি, রুটি চিচিঙ্গা ভাজা করেছি, মানে ওটা তোমাদের দাদাভাই নিয়ে গেছে। হ্যাঁ তো ছেলেমেয়েও বললো রুটি খাবে না, আর আমিও রুটি খেলাম না, আমি বললাম পান্তা ভাত খাই, অনেকদিন পান্তা ভাত খাওয়া হয় না, তো খাই। তো ব্যাস ওটাই ভেজেছিলাম, ওটা দিয়ে খেলাম। আর কেউ কিছু খেলো না, মানে ছেলেও খেলো না, আর মেয়েও বলছে খাবে না মা, মানে ভরে গেছে। পান্তা ভাত খেলে দেখবো পেটটা বেশ ভারী ভারী লাগে, তো আমারও খাওয়ার ইচ্ছা নেই। আর অনেকটা বেলার দিকেই খেয়েছি, তাও রান্না তো আছে, মানে লাগলে মানে বললে পরে খাবে, রান্না তো আছে, এমন তো না যে নেই। আর সকাল থেকে উঠে মানে সময় পাওয়া যায় না। আর রান্না করতে করতে কিছুটা এডিটিং বাকি ছিল ভিডিওর, সেটা করলাম। তারপরে ভিডিও পোস্ট করে উঠে তারপর তোমাদের সাথে কথা বলছি। মানে বলছি না একদম মানে মানে সকাল থেকে উঠে মানে একটুখানি বসার সময় পাই না আমি, মানে কাজ করেই চলি। তো তার ভেতরে ফ্রিজটা বড় কাজ হলো, ফ্রিজটা পরিষ্কার হয়ে গেছে। আর চলো তোমাদের রান্নাগুলো দেখিয়ে দিই। আর রান্নাগুলো দেখানো হয়নি, আর সেরকম আর শেয়ারও করিনি কিছু, কারণ ওই দিকটা করেছি তো, আর এদিকে আর ওটা মানে করিনি। তো চলো দাঁড়াও ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। এই দেখো, দাঁড়াও 1 সেকেন্ড, অন্ধকার এখনো আকাশে মেঘ। এই দেখো, মানে খুব একটা ঝোল রাখিনি, তোমাদের দাদাভাই বললো খুব ঝোল রাখবে না, তো এখনো কেউই খাইনি, দেখতেই পাচ্ছ। হ্যাঁ এই যে, আর এটাতে তো রুটি আছে, আর নিচে জল দিয়ে রেখেছি, না রাখলে তো ব্যাস আর কিছু পাবো না। আর এই যে লতিটা, ঠিক আছে, লতিটা করে নিয়েছি। আর এইটাতে হচ্ছে ওই একটুখানি ভাজা বললাম না, কুমড়ো আর আলু, ওটা পেঁয়াজ টিয়াজ দেখেছি, একটা পেঁয়াজ আছে, আর একটুখানি আলু আর কুমড়ো ভাজা রয়েছে। আর এইটা কি বলো তো, এইটা না কালকে আমরা পরশুদিন যে মাংসটা করেছি ওটা ভুলেই গেছিলাম কালকে খেতে, তো ওটা বের করে আগে গরম করেছি, কারণ ফ্রিজটা তো পরিষ্কার করেছি এর জন্য। আর ফ্রিজটা পরিষ্কার করবো কেন করা হচ্ছিল না বলো তো, মানে লাইন থাকে তো, তো সকালবেলা উঠে না আর ওটা বন্ধ করতে ইচ্ছা করে, ভেতরটা ঠান্ডা থাকে। আর কালকে মানে উপরবেলা মনে হয় ডিজে বাজাচ্ছিল, উড়িয়ে সর্বনাশ, মানে যেমনি বৃষ্টি তেমনি মানে গর্জন যা কাকে বলে, মানে পুরো ঘর আমার কাঁপছিল। ঠিক আছে, তো অটোমেটিক লাইন তো চলে গেছে, তো লাইন যাওয়ার জন্য ফ্রিজটাও বন্ধ ছিল, তাই বললাম কি ফ্রিজটা যখন বন্ধই তো আরও মানে তাহলে এটাই সুযোগ, আজকেই করে ফেলি পরিষ্কার। ভেতরটা ঠান্ডাও নেই, অল্প অল্প ঠান্ডা ছিল, তো এই কারণে আরও ফ্রিজটাকে আমি পরিষ্কার করেছি আজকে। তো মানে আর কালকে রাতের বেলা, আর কালকে রাতে আমার চোখেও ঘুম, জানো, চোখটা জ্বলছে। কালকে রাতে না প্রায় 3টের সময় শুয়েছি, আমরা ঘড়ি দেখেছি, মানে 3টে অবধি, তো মানে একদম মানে গর্জন কাকে বলে, মানে পুরো ঘর কাঁপছে। তো তারপরে মানে মানে হালকা ফুলকা তাও মেঘ ডাকছিল, বাজ তো অনেক পড়েছে, ঠিক আছে। তারপরে যখন একটুখানি বৃষ্টিটা একটু ঝরেছে তখন গিয়ে আমরা শুয়েছি। তারপর তো আবার সকালবেলা আবার আমাকে উঠতেই হয়, কারণ জানোই বললামই যে টিফিন বানাতে হয়েছে। সেই 6টা নাগাদ আবার উঠে পড়েছি, আর এখনও 2 চোখের পাতা এক করিনি। তো এখন একটুখানি শোবো ভাবছি, কিন্তু শোবো কি, আমার বন্ধুদের ভিডিওরও দেখার আছে, যারা আমার ভিডিও দেখে প্রতিদিন, আমারও তাদের মানে দেখি তাদেরটা, ঠিক আছে। তো চলো পরে আবার কথা বলছি, ঠিক আছে।
আর পাখির এদিকে হয়েছে কাশি। স্নান করে আসলেন উনি এখনই। উনি অনেক কাজ করেন তো, উনি মানে স্নান করতে মানে লেট হয়, বুঝতে পেরেছো? আমার এত কাজ করে সকালে করে নিয়ে, ইনি অনেক কাজ করে তাই ওনার এত লেট হয়। এই যে এইমাত্র স্নান করে এসে, চুল ভিজা কিন্তু। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন বিকেলে সব কাজবাজ শেষ করে নিয়েছি, আর এই মাত্র জাস্ট লাইন আসলো, জাস্ট এই মাত্র, সেই কালকে রাতে গেছে ওই মানে বললামই তো তোমাদেরকে, আর জাস্ট এখন আসলো এই মাত্র। মানে গরমও লাগছিল। হ্যাঁ, তো এদিকে জামা কাপড় তো সব মানে যেগুলো কালকে ছিল সেগুলোই শুকিয়েছে। হ্যাঁ, রোদ উঠেছিল, হালকা ফুলকা রোদ উঠেছিল। আর আজকেরগুলো শুকায়নি, আজকেরগুলো বাইরে মিলে দিয়েছি, আর কালকেরগুলো যে এখানে ভাঁজ করে রেখেছি। কিছু উঠিয়ে দিয়েছি, কিছু উঠাবো না, চাদর আর বালিশ টসা রয়েছে। আর ফ্রিজটা তোমাদেরকে দেখাইনি পরিষ্কার করার পরে, এখানেও কিছু মেলা আছে, এগুলো আজকেই কেচেছি, ঠিক আছে। আর ফ্রিজটা দেখাইনি, চলো তোমাদের ফ্রিজটা দেখিয়ে দিই। মানে পরিষ্কার করার পর আর দেখানো হয়নি, কারণ অন ছিল না, বন্ধই ছিল। জাস্ট এইমাত্র লাইন আসলো তো অন করলাম আমি এখন। তো চলো দেখে নাও। রান্নাঘর অন্ধকার, লাইটটা জ্বালিয়ে নি। এদিকে তো রান্নাঘর পরিষ্কার, বাসন টাসন দেখো সব গুছিয়ে টুছিয়ে নিয়েছি। আর এই দেখো, আর এই দেখো ফ্রিজটা এখন পরিষ্কার করে, খুব নোংরা হয়েছিল। সবজি রয়েছে, আর এটাতে তো দুধ আর বাটারগুলো ছিল সব বাইরে ছিল, জানো তো আমার। তারপরে মশলাটাও বানানো ছিল আদা রসুনের, ওটাও ভয় করছিল যে এবার না খারাপ হয়ে যায়। দেখো এখানে সব মশলাপাতিগুলো রয়েছে, আর এই যে তো সন্ধ্যাবাতি দিয়ে মানে উঠলাম এখন। আর এখন প্রায় বাজে 6:30 মতন বাজে। আর তোমাদের দাদাভাইও চলে এসছে, তো এখন চা খাওয়া হচ্ছে, টি টাইম। একটু আম আর মুড়ি খাচ্ছি। কেন বলো তো, দুপুরবেলা তো রান্না তো করেছি, রান্না করেও মানে খেতে পারিনি, কারণ ওই যে বললাম যে পান্তা ভাতটা খেয়েছি, তো সবাইকে মানে পেটটা ভর্তি ছিল, আর লেটে মানে যেহেতু ব্রেকফাস্টটা করেছি, তো এখন পেয়ে গেছে খিদে, তাই একটু খেয়ে নিচ্ছি। খুব জোরে খিদে পেয়েছিল, হেডফোনটা রয়েছে, ভিডিও দেখছিলাম তো তাই। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তোমাদের, তাহলে আমার ভিডিওতে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের একটা লাইক মানে পরের ভিডিওটা করার জন্য না আমার আরও উৎসাহ মানে বাড়িয়ে দেয় আর কি। তো প্লিজ লাইক করতে ভুলো না। আর দেখা হবে আবার একটা অন্য ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।